हेलो व्यूअर्स, वेलकम टू माय चैनल सिविल इंजीनियर एक्स चैनल। अपने सबा के स्वागत जाना। आज के वीडियो टॉपिक हलो हाउ टू कैलकुलेट हाउस कन्स्ट्रक्शन कॉस्ट, बाड़ी तैरि खर्चा। ये हमें आगे एक वीडियो बने एक 1000 स्क्वायर फीट बाड़ी बनाते कत खर्चा हो, किंतु अने के वीडियो देखार पर जर इच्छा हो 500 स्क्वायर फीट घर बनाते बाड़ी बनाते कत खर्चा हो से विषयटा अने के जाना चेष्टा कर तर एखे नतून एक कैलकुलेशन करछि 500 स्क्वायर फीट बाड़ी बनाते कत खर्चा हो। तो जदि आपनारा देखते इच्छुक तेल भिडियो के प्रथम थेके शेष पर्यन्त मन दिए देखुन। आमी आमार कैलकुलेशन काज शुरू करछि। मन करुन एटा आपनार बिल्ट आप एरिया बाड़ी बनाबेन, तो आपनार बाड़ी साइज हच्छे 25 फुट बाई 20 फुट, माने टोटाल एरिया हलो आपनार 500 स्क्वायर फीट। ठीक है, तो ये बाड़ीटा बनाते कत खर्चा होबे सेटा एखान थेके सहज उपाय अपनी बेर करते पारबेन। देखुन एक्चुअलि बाड़ी बनाते होले कयेकटा फैक्टर ऊपर डिपेंड करे जे कोन कोन फैक्टर ऊपर आपनार बाड़ीर तैरी खर्चा बाड़बे। तो डिपेंडिंग फैक्टर की आछे सेगुलो आगे आमरा एकबार देखे नी। आपनार फैक्टर्सगुलो हलो आपनी कौन स्टेटे आसें से स्टेट थेके आपनार कत कमन खर्चा होबे होते पारे, बाली सीमेंट इट जावतीय। ठीक है, आपनी कौन डिस्ट्रिक्टे आसें तार उपर डिपेंड करछे एवं आपनार टोटाल एरिया कत तार उपर डिपेंड करछे। ठीक है, ये तीनटे फैक्टर उपर आपर डिपेंड करछे एकटा बाड़ी तैरी करते होले केमन खर्चा होते पारे। ताछाड़ा अपनी कौन ग्रुपर मध्य बाड़ी बनाते चाहिए, जेमन बाड़ी बनानोर तीनटे ग्रुप आछे, जेमन इनका तीनटे इनकाम ग्रुपे भाग करा हुए। ठीक है, एक हे हाई इनकाम ग्रुप, हाई इनकाम ग्रुप। ठीक है, आमी शॉर्टे बाकीगुलो लिखी। ठीक है, तारपर मीडियम इनकम ग्रुप और तारपर होच्छे लो इनकम ग्रुप। ठीक है, एटा जदि आपनी आरो भिडियो देखते चान जे 1000 स्क्वायर फीट बाड़ी बनाते हले कत खर्चा होबे, ताहले आई बटने गिये क्लिक करे किंबा आमार चैनलेर प्लेलिस्टे अथवा भिडियो सेक्शने गिये देखते पारेन। ठीक है, तारपर आपनार एटा हलो केमन कोन इनकाम ग्रुपेर मध्ये आछेन, ताछाड़ा एकटा डिपेंड करछे जे कौन क्लास। ठीक है, आबार अनेके बोले एटाके क्लासेर उपर डिपेंड करे एटाके डिविशन करे कौन क्लासेर उपर आपनी बाड़ी बनाछेन सेटा डिपेंड करे, जेमन क्लास ए आछे, क्लास बी आछे एवं क्लास सी आछे। तबे क्लास सी एर खर्चा माने सबथेके मिनिमाम जेटा मने करुन 800 থেকে 900 টাকা পার স্কয়ার ফিটে খরচা আছে। ঠিক আছে, 800 থেকে 900 টাকা সেটা হতো 1000 টাকা পার স্কোয়ার ফিটও খরচা হলো। তারপর আছে আপনার যেটা 1100 থেকে 1200 টাকা পার স্কোয়ার ফিট। ঠিক আছে, এটা ক্লাস বি, এবং ক্লাস এ মানে হচ্ছে 1600 টাকা থেকে 2500 টাকার মধ্যে খরচা। আপনি আরও বেশি খরচা করতে পারবেন আপনার নিজের ইচ্ছা মতো, তো এটাই জেনারেলি ক্লাসের মধ্যে পড়ে। তো আমি দেখাবো ক্লাস বি, মিডিয়াম স্ট্যান্ডার্ড একটা বাড়ি বানাতে হলে 500 স্কোয়ার ফিটের কত খরচা হবে। ঠিক আছে, তো আরও আগে যাওয়া যাক। আমি যদি ধরি যে আমার টোটাল বিল্ট আপ এরিয়া যেটা আপনাদের আগে দেখালাম, টোটাল এরিয়া আছে 500 স্কোয়ার ফিট। ঠিক আছে, তো 500 স্কোয়ার ফিটে পার স্কোয়ার ফিটে যদি 1200 টাকা খরচা ধরি, সেটা টোটাল খরচা গিয়ে দাঁড়ায় 6 লাখ টাকা। ঠিক আছে, 500 স্কোয়ার ফিট ইনটু 1200 সেটাতে আপনার দাঁড়াচ্ছে 6 লাখ টাকা, টোটাল খরচা 6 লাখ টাকা। এবার আপনার খরচাটা কিভাবে ডিভাইড হয়, কিভাবে আপনার খরচা হবে সেটা দেখি। যেমন আপনার প্রথমে আসছে ম্যাটেরিয়ালস, আপনার
আপনার ম্যাটেরিয়ালসে টোটাল খরচার 42%, 42% খরচা হবে আপনার টোটাল ম্যাটেরিয়ালস। এই ম্যাটেরিয়ালসের মধ্যে কী কী আছে? ম্যাটেরিয়ালসের মধ্যে আপনার আছে ব্রিক্স, ম্যাটেরিয়ালসের মধ্যে আছে আপনার ব্রিক্স যেটা 42%-এর মধ্যে আছে 12%, 12% আপনার খরচা হবে ব্রিক্সে। 6 লাখ টাকার 12% হলো, এটা হলো 72,000 টাকা, ঠিক আছে। আপনার সিমেন্টের খরচা হবে 13%, 13%, 13% মানে হলো আপনার 78,000 টাকা। আমার ক্যালকুলেশন চিপসে আপনার খরচা হবে 7%, কনজেস্টেড হয়ে গেল লেখাটা একটু, ঠিক আছে, আর হাতে লেখাটা একটু খারাপ বোঝানোর চেষ্টা করবেন। 7% মানে হচ্ছে আপনার 42,000 টাকা, ঠিক আছে। আর স্টিল 10% আপনার মানে হচ্ছে 60,000 টাকা। তাহলে 42% দেখুন, 12, 3, 15, 225, 25 আর সাথে 32, 32 আর 10, 42, মানে ম্যাটেরিয়ালসে আপনার 42% খরচা হলো। এরপর আপনার টোটাল খরচের 25% চলে যাবে লেবারসে। আপনার 42% যাচ্ছে ম্যাটেরিয়ালসে এবং 25% আসছে লেবারসে, ঠিক আছে। তাহলে টোটাল খরচে 25% মানে হচ্ছে আপনার 1.5 লাখ টাকা, 1,50,000, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা 42 আর 25 পেয়ে গেলাম। এরপর আছে আমাদের ফিনিশিং ওয়ার্ক এবং এক্সট্রা খরচা কিছু, সেটা আগে দেখে নিই। এরপর আসছে আপনার ফিনিশিং ওয়ার্ক। ফিনিশিং ওয়ার্কে আপনার টোটাল খরচের 30%, 30% ফিনিশিং ওয়ার্কে খরচা হবে। তো 30% কীভাবে ভাগ হচ্ছে সেটা দেখি। আপনার কার্পেন্টারি ওয়ার্কে মানে ডোর, উইন্ডো, জেনারেলি মানে সাধারণ যেগুলো খরচা সেগুলোই ধরা হয়েছে কিন্তু এর মধ্যে, ডোর অ্যান্ড উইন্ডো আপনার এর মধ্যে আসছে 12%, মানে 12% মানে হচ্ছে আপনার টোটাল খরচের 72,000 টাকা, ঠিক আছে। এরপর আসছে আপনার ইলেকট্রিক্যাল ওয়ার্ক। ইলেকট্রিক্যাল জবে আসছে আপনার টোটাল খরচের 8%, মানে হচ্ছে আপনার এটা 48,000 টাকা। আর আসছে ওয়াটার এবং সিউয়েজ। ওয়াটার এবং সিউয়েজে আপনার আসছে 10%, মানে হচ্ছে এটা আপনার 60,000 টাকা, ঠিক আছে। তো এটা হলো পুরোটা ফিনিশিং ওয়ার্ক। এরপর আপনার পড়ে রয়েছে এক্সট্রা, অনেক সময় এক্সট্রা কিছু খরচা এক্সট্রা ধরে নেওয়া থাকে, সেটা আসছে আপনার এক্সট্রা খরচার মধ্যে। হিসেব করে দেখুন এক্সট্রা পড়ে আছে 3%, মানে হচ্ছে এটা আপনার 18,000 টাকা, ঠিক আছে। এবার যদি সবগুলোকে আপনি যোগ করেন, টোটাল করেন, সাম আপ করেন, তাহলে আপনার আসবে 6 লাখ টাকা। তো এটা হলো একটা 500 স্কোয়ার ফিট বাড়ি বানাতে 1,200 টাকা পার স্কোয়ার ফিটে যদি খরচা করি, তাহলে খরচা দাঁড়ায় কিন্তু 6 লাখ টাকা। এবার প্রেজেন্ট কন্ডিশনে আপনার সিমেন্টের দাম কত আছে, বালির কত দাম আছে, ইটের কত দাম আছে, সব কিছু ফ্যাক্টরস, লেবার, মিস্ত্রি, কত আপ ডাউন রেট হয়েছে, হাজিরি, পার্টের, তাদের খরচা, সেরকম হিসেব করে আপনার এই যেটা এটা 6 লাখের থেকে মোটামুটি একটু বেশিই যাবে জেনারেলি, কারণ রেট তো দিনে দিন সব কিছুর দাম বাড়ছে। তো এভারেজ আপনি
ছয় সাড়ে ছয়ের মধ্যে ধরে চলুন, ঠিক আছে? তো একটা 500 স্কোয়ার ফিট বাড়ি বানাতে হলে আপনার 6 লাখ টাকা খরচা হবে, এবং এইভাবে আপনার টোটাল খরচাটা ডিভাইড হবে। যদি জিনিসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, এবং যার দরকার তার সাথে শেয়ার করুন, বারবার দেখুন বুঝুন, আর কোনো প্রবলেম থাকলে কমেন্ট করুন, সময় মতো আমি ঠিক রিপ্লাই দিয়ে দেবো। এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটিকে প্রেস করে রাখুন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। থ্যাংক ইউ সো মাচ।